ভেবেছিলাম দুঃখের নদীটা পার করতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু দুঃখের নদীটা পার করতে করতে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। আমার জীবনের সব কষ্টগুলোকে ভোলার জন্য আমি সুখের আশায় ছিলাম, কিন্তু সেই কষ্টগুলোকে ভুলতে ভুলতে এসে দেখি আমার সুখটাই ফুরিয়ে গেছে। প্রত্যেকটা মানুষই তার কষ্টগুলোকে ভুলে থাকার জন্য সুখের আশায় থাকে, ভাবে যে হয়তো আমি এখন কষ্ট করতেছি, কিন্তু একটা সময় পর আমি ঠিকই সুখের দেখা পাবো। কিন্তু সে এত কষ্ট করে, এত বাধা অতিক্রম করে, এত কষ্ট পেরিয়ে যাওয়ার পর যদি সে যে দেখে তার সুখটাই ফুরিয়ে গেছে, তখন তার আর কিছু করার থাকে না। তাই বললাম যে আমিও বললাম যে ভেবেছিলাম দুঃখের নদীটা পার করতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু দুঃখের নদীটা এতই বড় ছিল যে সেটা পার করতে করতে আমার অনেক সময় লেগে গেছে। দুঃখের নদীটা পার করতে করতে এসে দেখি সুখের নদীটাই শুকিয়ে গেছে। ভেবেছিলাম দুঃখের নদীটা পার করতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু আমি দুঃখের নদীটা পার করলাম ঠিকই, কিন্তু এসে দেখি সুখের নদীটাই শুকিয়ে গেছে। আমার সুখের নদীটা যে এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেটা আমি কখনো ভাবতেও পারিনি। প্রতিটা মানুষই তার কষ্টগুলোকে ভুলে থাকার জন্য সুখের আশায় থাকে। সে ভাবে যে আমি আমার কষ্টের নদীটা পার করতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু তার কষ্টের নদীটা যে এত বড় হবে সেটা পাড়ি দিতে দিতে তার সুখের নদীটা শুকিয়ে গেছে। তখন তার আর কিছু করার থাকে না। আমি ভেবেছিলাম যে আমার দুঃখের নদীটা পার করতে পারলেই হয়তো সুখের দেখা পাবো। আমি সুখের দেখা পেলাম ঠিকই, কিন্তু সুখের নদীটা শুকিয়ে গেছে, সেখানে আর সুখ খুঁজে পেলাম না। সব কিছুরই শুরু আছে, আবার ঠিকই শেষ হয়ে যায়, এই আশায় আমি জীবন পাড়ি দিয়ে যাচ্ছিলাম। ভেবেছিলাম আমার দুঃখগুলো হয়তো একদিন সরে গিয়ে সুখ এসে আমার দুয়ারে দাঁড়াবে। সেই আশায় আমি জীবনে আমার দুঃখের নদীটা পাড়ি দিতেছিলাম। আমার মনে একটাই স্বপ্ন ছিল, একটা আশা ছিল যে আমি দুঃখের নদীটা পার করে সুখের নদীতে মন খুলে সাঁতার কাটবো, সুখের নদীতে মন খুলে সাঁতার কাটবো।